জিএপি গ্যাপ গ্যাপ, জিইএম জেম জেম। এখানে লক্ষ্য করো জি এর উচ্চারণ এখানে আমরা গড় মতো পাচ্ছি গ্যাপ, আবার এখানে লক্ষ্য করো জি এর উচ্চারণ আমরা জয়ের মতো পাচ্ছি জেম। তো আজকের ক্লাসে আমরা এটাই শিখবো জি এর উচ্চারণ কখন গড় মতো হয় আবার কখন জয়ের মতো হয়। তো গাইস তোমরা দেখছো আফজা স্টাডি ইংরেজি উচ্চারণ শেখার 30 দিনের কোর্সের আজকে আমরা 13 নম্বর দিনে শিখব জি এর উচ্চারণ কখন গ বা জয়ের মতো হয়। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের পর থেকে জি এর উচ্চারণ কখন গ এবং কখন জয়ের মতো হয় সেটি কখনো ভুলবে না। তো প্রথমে আমরা দেখব জি এর উচ্চারণ কখন গ এর মতো হয়। এক্ষেত্রে মনে রাখবে জি এর পরে যখন ভাওয়েল এ ও ইউ এবং কনসোনেন্ট লেটার এল আর, এই 5টি লেটার থাকবে এ ও ইউ এল আর, এই 5টি লেটার যখন জি এর পরে থাকবে কোনো ওয়ার্ডে তখন জি এর উচ্চারণ আমরা গড় মতো পাবো। এবার আমরা এক এক করে এক্সাম্পল দেখব। জি এর পরে এ প্রথমে বসিয়ে দেখব, যেমন দেখো জিএপি গ্যাপ গ্যাপ, এখানে দেখো জি এর পরে এ রয়েছে। একই রকম করে জিএএস গ্যাস, জিএএমই গেম, এরকম অনেক শব্দ রয়েছে যেখানে জি এর পরে এ থাকবে, আমরা গড় মতো সাউন্ড পাবো। তারপরে দেখো জি এর পরে ও বসাবো, যেমন জিওডি গড, জিওটি গড, জি ডাবল ও ডি গুড। এই শব্দগুলিতে লক্ষ্য করো জি এর উচ্চারণ আমরা গড় মতো পাচ্ছি, কেননা জি এর পরে ও রয়েছে। তারপরে যেমন জি এর পরে ইউ বসাবো, জি ইউ এন গান গান গড় মতো, জি ইউ এম গাম, জি ইউ এ আর এ এন টি ওয়াই গ্যারান্টি গ্যারান্টি। এই শব্দগুলিতে লক্ষ্য করো জি এর পরে ইউ রয়েছে, তাই আমরা জি এর উচ্চারণ গড় মতো পাচ্ছি। তারপরে দেখো জি এর পরে এল, যেমন জি এল এ ডাবল এস গ্লাস গ্লাস, জি এল ও ডাব্লিউ গ্লো, জি এল ও বি এ এল গ্লোবাল গ্লোবাল। এই ওয়ার্ডগুলিতে লক্ষ্য করো জি এর পরে এল রয়েছে, তাই আমরা জি এর উচ্চারণ গড় মতো পাচ্ছি। তারপরে আমরা সবশেষে দেখবো জি এর পরে আর, যেমন দেখো জি আর এ পিই এস গ্রেপস গ্রেপস গড় মতো পাচ্ছি, কেননা জি এর পরে আর রয়েছে। একই রকম করে জি আর এ ডাবল এস গ্রাস, জি আর ই এ টি গ্রেট, এখানে লক্ষ্য করো এই শব্দগুলিতে জি এর পর আর রয়েছে। এক কথায় জি এর পরে যখন এ ও ইউ এল আর এই 5টি লেটার থাকবে তখন জি এর উচ্চারণ আমরা সবসময় গড় মতো পাবো। এবং জি এর এই গ সাউন্ডের একটি নাম রয়েছে, সেটি হলো হার্ড সাউন্ড। জি লেটারটি যখন গয়ের মতো সাউন্ড দেয় সেটিকে বলা হয় হার্ড সাউন্ড। ঠিক আছে, এবার আমরা দেখব জি এর উচ্চারণ কখন জয়ের মতো হয়। তো এক্ষেত্রে মনে রাখবে জি এর পরে যখন ই আই ওয়াই এই 3টি লেটার থাকবে, ই আই ভাওয়েল এবং সেমি ভাওয়েল ওয়াই এই 3টি লেটার যখন থাকবে তখন জি এর উচ্চারণ আমরা জয়ের মতো পাবো। আর এই নিয়মটির মধ্যে কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেটি নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়। তো এই নিয়মটা একটু ভালোভাবে দেখা দরকার, তাহলে আমাদের জি এর উচ্চারণ কখন জয় হয় এবং কখন ব্যতিক্রম হয় সেটা ভুল হবে না। যেমন দেখো জি এর পরে আমরা প্রথমে ই বসাবো, জি এর পরে যেহেতু ই আই ওয়াই বসালে আমরা জয়ের মতো সাউন্ড পাই, তো প্রথমে আমরা ই বসাবো, যেমন দেখো জি ই এম জেম, এ জি ই এইচ, জি এর পরে ই রয়েছে দেখো, জি ই এন টি এল ই জেন্টল, এইচ ইউ জি ই হিউজ, সি এ জি ই কেজ। কোনো সময় শব্দের প্রথমে কোনো সময় আবার শব্দের শেষে জি ই থাকলে আমরা জর মতো সাউন্ড পাচ্ছি। এক্ষেত্রে কয়েকটা ব্যতিক্রম শব্দ রয়েছে, যেমন দেখো জি ই টি জেট না হয়ে গেট হয়। তারপর যেমন এফ ও আর জি ই টি ফরগেট, টি এ আর জি ই টি টার্গেট, এখানে দেখো গড় মতো পাচ্ছি, জি এর পরে ই থাকা সত্ত্বেও জ না হয়ে গ হচ্ছে। তারপর যেমন গেটওয়ে, এখানে জেটওয়ে না হয়ে গেটওয়ে হচ্ছে। তো এক্ষেত্রে মনে রাখবে ইর পরে যদি টি লেটারটি থাকে, টি লেটারের প্রবণতা এর পরে টি, তাহলে আমরা জি এর উচ্চারণ জ না হয়ে গ পাই। এটার মনে রাখার এটাই ট্রিক্স যে জি এর পরে ই যখন থাকবে তারপরে যদি টি লেটারটি থাকে তাহলে সেই ওয়ার্ডটির উচ্চারণ আমরা কিসের মতো পাবো, জর মতো না পেয়ে গড় মতো পাবো। তাহলে জি এর পরে ই ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা আই লেটারটি বসাবো, যেমন জি এর পরে আই বসালে কি হয়, জর মতো সাউন্ড পাই, জি আই এস টি জিস্ট জিস্ট, জি আই আর এ ডাবল এফ ই জিরফ, জি আই এন জি ই আর জিঞ্জার জিঞ্জার, ই এন জি আই এন ই ইঞ্জিন। জি এর পরে আই রয়েছে, তাই এখানে দেখো আমরা কিসের মতো সাউন্ড পাচ্ছি, জয়ের মতো সাউন্ড পাচ্ছি। তো এখানে কয়েকটি ব্যতিক্রম শব্দ রয়েছে, যেমন দেখো জি আই আর এল গার্ল গার্ল, জি আই ভি ই গিফট, জি আই এফ টি গিফট। এই শব্দগুলিতে লক্ষ্য করো জি এর পরে আই থাকা সত্ত্বেও
এখানে কিন্তু জর মতো সাউন্ড না হয়ে আমরা গর মতো পাচ্ছি। তো এই কয়েকটি ওয়ার্ড এখানে ব্যতিক্রম। আর এই ওয়ার্ডগুলো কেন ব্যতিক্রম বা কিভাবে ট্রিক্সের সাহায্যে মনে রাখবো সেটার কৌশল আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যেমন এখানে এই ওয়ার্ডগুলো ব্যতিক্রম ছিল, কিভাবে মনে রাখবো আমি বলে দিলাম, যখন টি লেটারটি থাকবে। কিন্তু এই ওয়ার্ডগুলো কেন ব্যতিক্রম এটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তারপরে আমরা সবশেষে দেখব জি এর পরে ওয়াই বসলে কিসের মতো সাউন্ড পাবো, আমরা জর মতো সাউন্ড পাবো। যেমন দেখো কয়েকটি ওয়ার্ড দিয়েছি, জি ওয়াই এম জিম, জিম, জি ওয়াই এম NASTICS জিমন্যাস্টিক্স, জিমন্যাস্টিক্স, GYPSY জিপসি, জিপসি। এখানে দেখো জি এর পরে ওয়াই এর আমরা কিসের মতো সাউন্ড পাচ্ছি, জর মতো পাচ্ছি, জিম, জিমন্যাস্টিক্স, জিপসি, জর মতো সাউন্ড পাচ্ছি জি এর, কেননা জি এর পরে ওয়াই রয়েছে। এখানেও একটি ব্যতিক্রম শব্দ রয়েছে, যেখানে জি এর পরে ওয়াই থাকা সত্ত্বেও জর মতো সাউন্ড না হয়ে আমরা গর মতো পাই। শব্দটি হলো গাইনোক্লোজি, গাইনোক্লোজি। এই শব্দটি দেখো একটু মজার। প্রথমে দেখো জি এর পরে ওয়াই রয়েছে, এখানে আমরা গর মতো সাউন্ড পাচ্ছি জ না পেয়ে, গাইনোক্লোজি। আবার শেষে দেখো জি এর পরে ওয়াই, এখানে আবার জর মতোই পাচ্ছি। এই ওয়ার্ডটির শুরুতে দেখো জি ওয়াই এর উচ্চারণ আমরা গর মতো পাচ্ছি, আবার শেষে দেখো জি ওয়াই এর উচ্চারণ আমরা জর মতো পাচ্ছি, গাইনোক্লোজি। তো তোমরা এই শব্দটি একটু ভালোভাবে মনে রাখবে। এই যে জি এর আমরা জর মতো সাউন্ড পাই, এটারও একটা আলাদা নাম রয়েছে, সেটা হলো সফট সাউন্ড। জি এর সফট সাউন্ড। জি এর উচ্চারণ যখন আমরা গর মতো পাই সেটা হলো হার্ড সাউন্ড, আর জি এর উচ্চারণ যখন আমরা জর মতো পাই সেটা হলো সফট সাউন্ড। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম জি এর উচ্চারণ কখন গ হয় এবং কখন জয়ের মতো হয়। তো এখানে আমি যেভাবে সাজিয়ে দিয়েছি, যেভাবে এক্সাম্পলের মাধ্যমে দিয়েছি, তোমরা এভাবে প্র্যাকটিস করবে, তাহলে আশা করি জি এর উচ্চারণ কখন গ বা জয়ের মতো হয় সেটা কখনো ভুল হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। সো কিপ ওয়াচিং AFJA স্টাডি অ্যান্ড কিপ লার্নিং।